হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার চ্যানেল। তো চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো বন্ধুরা লিটার কিভাবে পরিষ্কার করবে। আজকে আমার মুরগির বাচ্চার বয়স 14 দিন। তো 14 দিনে আমি যখন মুরগির বয়স 9 দিন ছিল তখন আমি ওদের কাঠের চকলা তুলে দিয়েছিলাম, যে নিচে যে বেডে কাঠের চকলা পাতা ছিল সেই চকলা আমি তুলে দিয়ে কাঠের গুঁড়ো দিয়েছিলাম, তুতে স্প্রে করে তারপরে কাঠের গুঁড়ো দিয়েছিলাম। তুতেটা স্প্রে করতে হবে, না হলে কাঠের গুঁড়োর মধ্যে ভাইরাসগুলো মরবে না। তো যখন 9 দিন বয়স তখন আমি কাঠের গুঁড়োটা দিয়ে দিই। তো আজকে 14 দিন, মোটামুটি 5 দিনের মধ্যে দেখতে পাচ্ছ ওরা বেডটা অনেকটা নোংরা করে দিয়েছে। তো আজকে এটাই পরিষ্কার করা দেখাবো যে এটা কিভাবে পরিষ্কার করতে হবে। আর মুরগির বেড যত ভালো রাখবে বন্ধুরা, মুরগির ওয়েট তত বেশি হবে। কারণ হচ্ছে বেড যদি অপরিষ্কার থাকে ওরা জল ম্যাশ কম খায়, ফলে তোমার ওয়েট লস হবে, ওয়েট গেইন করবে না। তো ওই জন্যে বেডটা খুব ভালোভাবে চর্চা করতে হবে। আজকে দেখছো আমি বেডটা পরিষ্কার করে আমি জায়গাটা কিছুটা বাড়িয়ে দেব। দেখছো এই পাশে নতুন কাঠের গুঁড়ো দেওয়া রয়েছে, এই পাশে এখনও তুতে স্প্রে করা হয়নি। তুতে স্প্রে করা দেখাবো তোমাদেরকে। তো চলো আগে পরিষ্কারটা দেখিয়ে দিই কীভাবে পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা দেখছো আমি লিটার চালার জন্যে বালি চালন ব্যবহার করব। তো একটা কথা বলে নিই, বালি চালন কিন্তু দুই রকম হয়, ঠিক আছে? একটা হচ্ছে ছোট ফাঁকা, একটা হচ্ছে বড় ফাঁকা। তো এই বালি চালানের যে নেটের ফাঁকাগুলো এগুলো দেখছো কিন্তু ছোট, ঠিক আছে? দেখো ফ্ল্যাশটা জ্বালিয়ে দিয়েছি, দেখো এটা হচ্ছে ছোট ফাঁকা। তো ছোট ফাঁকা নিতে হবে তোমাদের দোকান থেকে, হার্ডওয়ার্সের দোকানে এরকম ছোট ফাঁকা কিনতে পাওয়া যায়, এরকম কিনে নেবে, 40-50 টাকা দাম নেবে। বড় ফাঁকা নেওয়া যাবে না, বড় ফাঁকাতে ওদের ময়লাটা আরও বেশি পড়ে যাবে। তো এবার কি করবে, কোদাল দিয়ে না, যদি শাবডার বা এরকম কিছু টানার কিছু এরকম টাইপের কিছু থাকে, নিয়ে সব লিটারগুলো এক জায়গায় করার পরে কোদালে করে এতে তুলে লিটারটা এইভাবে হালকা করে নাড়াচাড়া করবে, দেখবে লিটার পড়ে যাবে আর ময়লাটা ফেলে দেবে। আর একটা কথা মাথায় রাখবে বন্ধুরা, খুব বেশি নাড়াচাড়া করবে না, খুব বেশি নাড়াচাড়া করলে না ময়লাটাও লিটারের সাথে নিচে পড়ে যায়। তো ওই দিকটা খেয়াল রাখবে, হালকা করে নাড়াচাড়া করবে। নাড়াচাড়া করার পরে কিছু আবার নতুন কাঠের গুঁড়ো মিশিয়ে দেবে। আর দেখো আজকে সকালে আমার দুটো পাখি মারা গেছে, এই সময় কিডনির প্রবলেম আসে, ওই জন্যে মারা গেছে আর কি। তো বন্ধুরা এই যে নতুন কাঠের গুঁড়ো যে দেওয়া রয়েছে, এখানে আমার তুতে স্প্রে করা হয়নি। তো তুতেটা স্প্রে করব আমি, কিভাবে ব্যবহার করতে হয় সম্পূর্ণ কিছু বলে দেবো। এই যে আমার এই বোতলে গোলা রয়েছে তুতে। তো আর একটা বলে দিই, তুতে তুমি হার্ডওয়ার্সের দোকানে কিনতে পাবে, হার্ডওয়ার্সের দোকানে তুতে কিনতে পাওয়া যায়। আর একটা জিনিস ইম্পর্টেন্ট কথা বলে রাখি, এই তুতে জিনিসটা সাবধানে রাখবে, কারণ তুতে যদি কোনো মানুষ খেয়ে ফেলে, বিষ খেলেও তার 1% চান্স থাকে যে সে রিটার্ন আসবে, কিন্তু এই তুতে খেলে কিন্তু একদম খেল খতম, পয়সা হাজম, ফিরে আসার কোনো চান্স থাকবে না, এটা মাথায় রেখো। তো তুতে ব্যবহার করার নিয়ম হচ্ছে, তুমি বাজার থেকে 100 গ্রাম তুতে কিনে আনবে। 100 গ্রাম তুতে 1 লিটার জল নেবে, 1 লিটার বোতল নেবে, 1 লিটার বোতলে 1 লিটার জল নেবে, নিয়ে ওই 100 তুতে 1 লিটার বোতলে 1 রাতের জন্য রেখে দেবে, ব্যাস তোমার 1 লিটার ওষুধ তৈরি হয়ে যাবে। তাহলে এবার তুতে দেখতে পাচ্ছ পুরো নীল, সবুজ টাইপের আর কি, নীল না সবুজ টাইপের। তো এটা ব্যবহার করার নিয়ম হচ্ছে, তুমি যখন তোমার ওষুধটা রেডি হয়ে যাবে, মাপটা বলে দিলাম কিন্তু মাপটা খেয়াল রাখবে, যে 100 গ্রাম তুতেতে তুমি 1 লিটার জল মেশাবে, তাহলে তোমার ওষুধটা তৈরি হয়ে গেল। এবার এই ওষুধটা তুমি অনেক দিন ব্যবহার করতে পারবে, 3-4 মাস 5 মাস চলে যাবে। এবার এটা তুমি দেওয়ার নিয়ম হচ্ছে, আমি দেখতে পাচ্ছ বালতিতে 3 লিটার মতো জল নিয়েছি। তো প্রতি লিটারে 20 ml থেকে 30 ml, 30 থেকে 25 দিতে পারো, 30 থেকে 25 ml দেবো আমি। এই 30 থেকে 25 ml এখানে ওষুধ মেশাবো প্রতি লিটারে। এখানে 3 লিটার জল আসে, 3 লিটার জলে আমি অ্যারাউন্ড 80 থেকে 90 ml তুতে মেশাবো। মেশানোর পরে তারপরে আমি স্প্রে করব জলটা। কেউ যদি বুঝতে না পারো আমাকে কমেন্ট করবে, আমি ভালোভাবে আরেকটা ভিডিও বানিয়ে দেব। এটার মাপ হচ্ছে 30 ml। তো এটা 3 মুটকি দেব।
একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে লিটার অতিরিক্ত ভিজে না যায়। অতিরিক্ত ভিজে গেলে মুরগির বাচ্চার ঠান্ডা লাগতে পারে। এইভাবে আস্তে আস্তে হালকা দিতে হবে। একবার স্প্রে করার পরে তারপরে কাঠের গুঁড়োগুলো পা দিয়ে নাড়ি চাড়িয়ে আর একবার উপর দিয়ে স্প্রে করার দরকার, তাই সেটাই করতে হবে। তো ফ্রেন্ডস, আজকে একটু বৃষ্টি হয়েছে, ওই জন্য ঘরটা একটু অন্ধকার অন্ধকার লাগছে। তো দেখতে পাচ্ছ আমার এর মধ্যে 600 পিস বাচ্চা আছে। আমার ঘর হচ্ছে টোটাল ওই মাথা থেকে এই মাথা 42 ফুট। তো অর্ধেক দেখতে পাচ্ছ, মোটামুটি 21 ফুট মতো ছাড়া রয়েছে ঘর। তো দেখতে পাচ্ছ যে অনেকটা গ্যাদাগেদি টাইপের হয়ে গেছে। তা ওই জন্য আজকে আরেকটু জায়গা বাড়িয়ে দেবো, এই খুঁটি পর্যন্ত জায়গাটা বাড়িয়ে দেবো, যাতে ওরা একটু রিল্যাক্সে ঘুরতে ফিরতে পারে। বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওয়।